নমস্কার বন্ধুরা, সোমা কিচেন উইথ ট্রাভেল ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। রোজকার কর্মব্যস্ততার জীবনে একঘেয়েমি কাটাতে সব বাঙালির সবথেকে প্রিয় ও কলকাতা থেকে সবথেকে কাছের ডেস্টিনেশন দীঘা। তাই এবার আমাদের গন্তব্য দীঘা। সকাল সকাল পরিবারের সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম সাঁতরাগাছি স্টেশনের উদ্দেশ্যে। সাঁতরাগাছি থেকেই আমাদের দীঘার জার্নি শুরু হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পৌঁছে গেছি সাঁতরাগাছি স্টেশন। সকাল 8:10 সাঁতরাগাছি থেকে ট্রেন ছেড়ে যাবে দীঘার উদ্দেশ্যে। এবারে আমার গন্তব্য দীঘা। আমি ইন্দ্রাণীর সঙ্গে আমার পরিবার। আপনারা দেখছেন সোমা কিচেন উইথ ট্রাভেল ব্লগ। আসুন, আমার ট্রেনের সেকেন্ড সিটিং সিট আছে করা আছে। আসুন সেকেন্ড সিটিংটা কেমন। আমাদের সিট নাম্বার 51, 52, 53। আমার মা, ক্যামেরায় আমার দিদি। চলুন পরপর কী কী স্টেশন আছে আপনাদের দেখাচ্ছি। সাঁতরাগাছি থেকে ট্রেন একদম সিটিং টাইমে ছেড়ে দিয়েছে 8:10-এ। আজকে প্রথম স্টেশন। চলুন দেখা হচ্ছে প্রথম স্টেশনে। সাঁতরাগাছি থেকে 3 ঘন্টা 45 মিনিটের যাত্রাপথে প্রথম স্টেশন উলুবেড়িয়া। উলুবেড়িয়ার পর আমাদের দ্বিতীয় হল্ট বাগনান স্টেশন।
3 নম্বর স্টেশন, তাই না? এখন গান নেই, এখন আমি বলি জন্য 3 নম্বর যে স্টেশনে আমাদের ট্রেনটি দাঁড়ালো সেটি হচ্ছে কি মেচেদা স্টেশন। এর পরবর্তী স্টেশন কি আসছে দেখতে থাকুন। সব জল দেবো। ভালো আছে, গরম গরম আছে, তো মজা ভালো। আমাদের দীঘা গমনের চতুর্থ হল্ট তমলুক স্টেশন।
বৃষ্টিকে হার মানিয়ে অবশেষে রোদ্দুরের দেখা মিলল। আর ততক্ষণে আমরা পৌঁছে গেলাম আমাদের পঞ্চম হল্ট কাথি স্টেশনে। বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন, অর্থাৎ ষষ্ঠ বা অন্তিম স্টেশন দীঘাতে। চলুন ট্রেন থেকে নেমে দেখা হবে। বন্ধুরা, পৌঁছে গেছি আমরা দীঘা। এবারে সোজা বেরিয়ে টোটো ধরে আমরা চলে যাচ্ছি ওল্ড দীঘাতে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট পর্বে। এই পর্ব আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ারও করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। দীঘা ভ্রমণে দ্বিতীয় পর্বে নিয়ে আসছি দীঘায় গিয়ে কোথায় থাকবেন ও দীঘায় গিয়ে কী ঘুরবেন। তাই আপনাদের দীঘা ভ্রমণের দ্বিতীয় পর্ব অবশ্যই দেখতে হবে। দীঘা ভ্রমণের দ্বিতীয় পর্ব মিস করবেন না।